আচ্ছা ধরুন আপনার বাড়িতে অনেক জায়গা রয়েছে আর সেই জায়গায় আপনি এরকম পেঁপে গাছ লাগিয়ে পেঁপের চাষ করবেন বাড়িতে খাওয়ার জন্য বা শখের বসে। এবার কথা হচ্ছে যে এই যে বড় পেঁপে গাছটা আমি উঠলাম, ধরুন আপনি উঠতে পারেন না বা অনেকে চড়তে পারে না, তাহলে পেঁপেটা পারবেন কী করে? অনেক সময় বাঁশ দিয়ে বা লগাবা দিয়ে কিন্তু পাড়তে গেলে অনেক সময় দেখা যাচ্ছে আটা পড়ে যায়, তারপরে আপনার বোটা ভেঙে যায়, তাতে করে গাছের ক্ষতি হয় এবং ফলেরও ক্ষতি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি একটা প্ল্যান করেছি যে পেঁপে গাছের কলপ করা বা পেঁপে গাছ কাটিং করে কীভাবে একটা ছোট্ট মানে আমার নিজের হাইট থেকেও ছোটো পেঁপে গাছ তৈরি করে দাঁড়িয়ে নয় শুয়ে শুয়ে পেঁপে পাড়তে পারবো। তো চলুন দেখে নিই সেই সম্পূর্ণ প্রসেসটা, পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব কিভাবে পেঁপে গাছের কলপ করা যায় এবং কলপ করে বড় গাছ না করে ছোট গাছেই পেঁপে ধরানো যায় এবং দাঁড়িয়ে বসে শুয়ে বিভিন্নভাবে পেঁপে কিন্তু আমরা পাড়তে পারবো। অনেক ক্ষেত্রে দেখা গেছে বড় গাছের জন্য আমরা কিন্তু গাছ থেকে পেঁপে পাড়তে পারি না, সেক্ষেত্রে পাকা পেঁপেগুলো পাখিতে খেয়ে যায়। তো প্রথমে আমাদের একটি গাছ নির্বাচন করতে হবে, যে গাছটিতে আপনি কনফার্মেশন থাকবেন যে পেঁপে অবশ্যই হবে। তারপরে ঠিক ভিডিওতে দেখানো মতো একটা বোতল কেটে নিতে হবে। বোতল কাটার পরে গাছটা আপনি ঠিক যতটা হাইট করবেন ততটা হাইট আপনি অনুমান করে এইভাবে দেখানো মতো চাকু দিয়ে বা ধারালো অস্ত্র দিয়ে আপনি চিরে নেবেন। তারপরে একটা কাঠের গুজি টাইপের এরকম ভরে দেবেন যাতে একটু ফাঁকা থাকে। তারপরে যে বোতলটা কাটা হলো সেই বোতলটা আপনি কাটা অংশটা ঢুকিয়ে দিয়ে ঠিক ভিডিওতে দেখানো মতো এইভাবে স্যালোটেপ বা যে কোনো টেপ আপনি জড়িয়ে দিতে পারেন, যাতে এর ভিতরে যে উপাদানগুলো দেওয়া হবে সেইগুলো বাইরে না পড়ে যেতে পারে। খুব সুন্দর করে ভালোভাবে টেপ জড়িয়ে দিতে হবে, এই কারণে যাতে পানি বা জলটা ভিতরে ধরে রাখতে পারে। তারপরে বালি, কাঠের গুঁড়ো অথবা তুষ মিশ্রিত কিছুটা মাটি তৈরি করে নিতে হবে এবং এই বোতলের মধ্যে যথাযথভাবে সমপরিমাণে দিয়ে দিতে হবে, চারিদিকে সমপরিমাণে। আচ্ছা, এইখানে খুব দ্রুত যদি শেকড় গজাতে চান তাহলে কিন্তু কাঠের গুঁড়ো বেশি পরিমাণে, ধানের তুষ এই সমস্ত ব্যবহার করতে পারেন, অথবা পাটের যে জুট হয় যে আমরা ফেসো বলি বা ফেস্টো বলে থাকি অনেকে, সেইগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে। তবে আমি কিন্তু মাটি এবং কাঠের গুঁড়ো এবং ধানের তুষ মিক্সিং করে এই তিনটি উপাদান মিশ্রিত করে দিয়েছি। এবার আপনাকে করতে হবে কি, এইভাবে মাটিটা দেওয়ার পরে প্রত্যেক 1-2 দিন পর পর আপনি জল বা পানি ঢালতে পারেন। তবে এই কলপ পদ্ধতিটা যদি বর্ষাকালে করা হয় তাহলে কিন্তু আমাদের ঘন ঘন জল বা পানি দেওয়ার প্রয়োজন হয় না। কলপ করা প্রণালী শেষ হলে আমাদের 1 মাস মতো অপেক্ষা করতে হবে এবং আমাদের কলপ করা প্রণালী কিন্তু 1 মাস গত হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন শিকড় গজিয়ে গেছে। তো এইবার এখান থেকে কেটে নিয়ে আমরা ডাইরেক্টলি টবের মধ্যে বসিয়ে দেবো। তো চলুন ডাইরেক্টলি কেটে নিয়ে টবের মধ্যে বসিয়ে দেওয়া যাক। প্রথমে টবের মাটিটা আমরা তৈরি করে নিই। আপনারা সম্পূর্ণ প্রসেসিংটা দেখে নিলেন, আর এইখানে ডান দিক বাম দিক করে দুটো ফুটেজের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। বাদিকটাতে যখন কলপ করা হয়েছিল তখনকার চিত্র এবং ডান দিকটা হচ্ছে যখন লাগানো হলো তখনকার চিত্র। এখানে ডিফারেন্সটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে যখন কলপ করা হয়েছিল তখন পেঁপের সাইজটা অনেকটাই ছোট ছিল এবং 1 মাস পরে যখন কলপ কাটিং করে যখন লাগানো হলো তখন কিন্তু পেঁপেটা অনেক বড় হয়ে গেছে এবং উপরে যে ছোট ছোট পেঁপেগুলো ছিল বাদিকের চিত্রে যখন প্রথম কলপ করা ছিল
তখনকার পেঁপেগুলো কিন্তু সাইজ অনেকটা বড় হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা কলপ করে আপনার ছাদ বাগান, বাড়ির আঙিনা, আপনার অল্প স্পেসে যে সমস্ত জায়গা সেই সবগুলো কিন্তু গার্ডেনিং করতে পারেন এবং সবজির চাষ হিসাবে পেঁপে গাছ লাগাতে পারেন। এইভাবে করলে অবশ্যই ফলন পাওয়া যাবে। ধন্যবাদ।